অনেক হয়ে গেছে দেবকী, এবার আমি স্বয়ং তোমায় বিদায় জানাবো। কত দুঃখ দেবী দেবকীর হৃদয়ে। কংসের অত্যাচারে এই ধরনী তোলপাড়, নিপীড়িত, আর আমরা উৎসব পালন করছি। যদি ওনারা জানতেন যে ওনাদের এই দুঃখের সময় শীঘ্রই শেষ হতে চলেছে, তাহলে এইভাবে কাঁদতেন না, আমাদের মতোই উৎসব পালন করতেন। তাহলে উৎসব পালন করুন। উৎসবের ঘোষণা করার সময় হয়ে গেছে। দেখো দেবকী, তুমি অকারণেই চোখের জল ফেলছো। দেবতারাও প্রসন্ন হয়েছে আর তোমার ভাইকে নমস্কার করছে এই মহান বিবাহ উৎসবের জন্য। মূর্খ কংস, দেবতারা আজ প্রসন্ন, কিন্তু তোর উৎসবের কারণে নয়, বরং সেই উৎসবের জন্য যা ভবিষ্যতে খুব শীঘ্রই সম্পন্ন হবে। এই পুষ্প বর্ষা তোকে সম্মান জানানোর জন্য নয়, কাউকে আহ্বান জানানোর জন্য হচ্ছে। এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে, আর যেদিন সেই ঘটনা ঘটবে সেদিনও এই রকম বাঁশির সুর শোনা যাবে। কাল রাত্রিতে আশার কিরণ দেখা যাবে, শঙ্খধ্বনি বেজে উঠবে। সময় ঘনিয়ে এসেছে যখন তোর পাপের শাস্তি দিতে, তোর ভয়ের চক্র ভাঙতে, মায়েদের মনের সমস্ত কষ্টের বিনাশ করতে উনি আসবেন। দেবকীর কোলে ধরণীর বুকে জন্মগ্রহণ করবেন দেবগণের অধিপতি, যাকে তুই এত স্নেহের সাথে বিদায় জানাচ্ছিস, সেই দেবকীর অষ্টম পুত্র তোর কাল হয়ে জন্মগ্রহণ করবে এবং এই সংসার থেকে তোকে নিশ্চিহ্ন করবে। নিজের পিতার কথা তো শোনেনি, কিন্তু এই দৈববাণী শুনে কংসের মনে নিশ্চয়ই ভয়ের সৃষ্টি হয়েছে। আকাশবাণী শুনে আমাদের সবার মন অত্যন্ত প্রফুল্লিত হয়েছে প্রভু। এবার শুধু নিজের শৈশবকালের ছবির দর্শন করান প্রভু। হ্যাঁ প্রভু, আমাদেরকেও দেখান সেই আশ্চর্য রূপ। হ্যাঁ প্রভু, আমাদের সবাইকে দেখান। আমি তো বললাম আমি ক্ষুধার্ত। এখন যতক্ষণ না মায়ের হাত থেকে মাখন খাচ্ছি, দর্শন দেওয়ার স্বতঃস্ফূর্তি কোত্থেকে পাবো? জানি আমায় এই শূন্য দোলনা দোলাতে দেখে তুমি অবাক হচ্ছ, কিন্তু এই দড়িটা দেখছো, এটা দিয়ে টানলেই দোলনা কাছে চলে আসে। আর আমার বিশ্বাস একদিন আমার সন্তানও
আমার ডাকে নিশ্চয়ই আমার কাছে আসবে। আর্য, যশোদা, আমি বিশ্বাস করি যে তোমার এই বিশ্বাস একদিন অবশ্যই সফলতা পাবে। আমাদের সন্তান আসবে। আচ্ছা যশোদা, এটা তো বলো যে আমাদের পুত্র কেমন হবে, কেমন দেখতে হবে ওকে? আজ ভাদ্র মাসের অমাবস্যার আগের রাত। আজ যে চাঁদ উঠবে সেই রকম হবে আমার সোনা। অন্ধকারেও সবাইকে পথ দেখাবে। রূপ এমন যা এই সংসারে কেউ কখনো দেখেনি। দুটো পায়ে নূপুর, কোঁকড়ানো চুল, দুটো চোখে সবসময় দুষ্টুমি। আমার সোনা যেখানেই যাবে আনন্দ ছড়িয়ে দেবে। আর মুখে একেবারে মন জয় করার মতো হাসি। নিজের শ্যামসুন্দরকে এইভাবে নিজের হাতে মাখন খাওয়াবো। ঠোঁটে মাখন এমন ভাবে লেগে থাকবে যেন কালো মেঘের মাঝে বিদ্যুতের চমক। এলো নন্দলাল কানাই, এলো গোপাল কানাই, প্রিয় মাখন চোর বালক, শিরে শোভে ময়ূর পালক। মাটি মাখা মুখে সাজে মাখনের পালকি, মাকে সে মায়া জড়ায়, বালক সে মাখন চুরায়। নিজে খেলে নন্দলালা, খেলে ব্রজবাসী সকল। পিছু পিছু ছোটে বাছুর ছুটে বেড়ায় পাল গোপাল। আজ সবই শিশুর মুখী দেখায় যেন নন্দলাল। ব্রজদুলাল নন্দলাল, জয় গোপাল জয় গোপাল। ব্রজদুলাল নন্দলাল, জয় গোপাল জয় গোপাল। ব্রজদুলাল নন্দলাল, জয় গোপাল জয় গোপাল। ব্রজদুলাল নন্দলাল, জয় গোপাল জয় গোপাল।